হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাড়া রেসিপি। বর্তমান পরিস্থিতিতে কাড়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা রেসিপি। আর কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রণালয়ের থেকে যে রেসিপিটা দেওয়া হয়েছে কাড়ার, এটা হলো সেই রেসিপি। শুধু কিন্তু বর্তমান পরিস্থিতি মানে করোনার জন্যই যে কাড়া খুব উপকারী তা কিন্তু নয়। এটা কিন্তু নানা রকম সর্দি কাশি এবং শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেসিপি। এই কাড়ার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, আর ছোট থেকে বড় এটা কিন্তু সবাই খেতে পারে। তাহলে চলো দেরি না করে আমরা এবার শুরু করি। রেসিপিতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, এখনো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন টিপে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো নেক্সট ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। কাড়া বানানোর জন্য আমি একটা বড় স্টিলের পাত্র নিয়ে নিয়েছি আর গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। এবারে আমি এতে পরিমাণ মতো জল দেব। আমি এখানে 3 কাপের মতো কাড়া বানাবো, তো সেক্ষেত্রে আমি 4.5 কাপের মতো জল দেব। মানে 1 কাপ কাড়ার জন্য আমি 1.5 কাপ জল ইউজ করছি। কেন কি কাড়াটা অনেকক্ষণ ধরে ফুটবে, তো হাফ কাপের মতো আমি এক্সট্রা জল দেব। তো জল দেওয়া হয়ে গেছে, এবারে আমরা এতে একটা একটা করে ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। আমি অলরেডি গ্যাস অন করে দিয়েছি। আর এবারে আমি এতে দিয়ে দেব দারচিনি। দারচিনি ভীষণ উপকারী একটা উপাদান, যেটা রান্নাঘরে কিন্তু সবসময় থাকে। তো এই দারচিনিটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আমি 3 কাপ কাড়ার জন্য 5টা লবঙ্গ নিয়েছি, লবঙ্গটা আমি অ্যাড করে দেব। আর একটা ছোট এলাচ নিয়েছি, এলাচটাকে আমি ফাটিয়ে অ্যাড করে দেব। এবারে আমি 2টো তেজপাতা নিয়েছি, অবশ্যই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে ধুয়ে অ্যাড করবেন। তো আমি 2টো তেজপাতা অ্যাড করে দিলাম। আমি এখানে 1.5 ইঞ্চির মতো কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, আর হলুদটাকে আমি একটা গ্রেটারের মাধ্যমে এভাবে গ্রেট করে দিয়ে দেব। তবে আপনি যদি মনে করেন তো থেতো করে বা পেস্ট করেও কিন্তু ইউজ করতে পারেন। এবারে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি, আর আদাটাকেও আমি হলুদের মতো গ্রেট করে অ্যাড করে দেবো। আর নিয়ে নিয়েছি 6-7টা গোলমরিচ। গোলমরিচগুলোকে আমি একটু কুটে দিয়েছি। উপাদানগুলো মেশাতে মেশাতে কিন্তু জল মোটামুটি গরম হয়ে গেছে। এবারে আমি একটু নেড়ে দিলাম। এবারে আমরা লাস্ট ইনগ্রেডিয়েন্টসটা অ্যাড করব, সেটা হলো তুলসী পাতা। এটা ছাড়া কিন্তু কাড়া একদম অসম্পূর্ণ। তো আমি এখানে প্রায় 10-12টার মতো তুলসী পাতা, যেটা কিনা ঘরের আমার গাছের তুলসী পাতা, তো সেই তুলসী পাতা আমি ধুয়ে নিয়েছি এবং এগুলোকে ছোট ছোট পিস করে আমি দিয়ে দেবো। আমি হাত দিয়েই ছিঁড়ে অ্যাড করছি, আপনারা চাইলে কিন্তু ভালো করে চপ করে নিতে পারেন। একটু নেড়ে নেব। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, আর এটাকে 5 থেকে 6 মিনিটের মতো হাই ফ্লেমে ফোটাবো। অনেকক্ষণ ধরে ফুটতে ফুটতে কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখতে অনেকটা লিকার চায়ের মতো লাগছে। এবারে আমরা এটাকে ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে প্রত্যেকটা উপাদানই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সুতরাং কোনোটাকেই কিন্তু একদম স্কিপ করা যাবে না। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি সিম করে রেখেছিলাম। তো টোটাল 8 মিনিটের মতো আমি কাড়াটাকে ফুটিয়েছি। জলটাও কিন্তু অনেকটা কমে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে জলের যে দাগটা রয়েছে সেটা কিন্তু অনেকটা ওপরে ছিল, শুকিয়ে কিন্তু অনেকটা কমে গেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, আর আমরা এটাকে ছেঁকে নেব। ব্যাস, ছাঁকনি দিয়ে ছেঁকে গরম গরম কাড়া তাহলে সার্ভ করে নিন। বড়দের জন্য সকালে এবং বিকালে 2 কাপ কাড়া এনাফ। আর ছোটদের জন্য পরিমাণটা হাফ কাপের মতো করলেই ভালো হয়। তবে এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খেতে পারে। গরম গরম খেতে হবে কাড়াটা। এটা খেতে একটু ঝাঁঝালো হয়, যদি খেতে অসুবিধা হয় তাহলে এতে কিন্তু একটু মধু মিশিয়ে খেতে পারেন, তবে চিনি একদমই অ্যাড করা যাবে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই অ্যান্ড টেক কেয়ার।